তা আমাদের কিন্তু আরেকটা হেজহগ আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। বাচ্চালাও কবুতরকে যদি ভালো খাবার না দেওয়া হয় এবং দেখে বারে বারে খাবার না দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চার গ্রোথ ঠিক মতো আশানুরূপ আসবে না, এটাই স্বাভাবিক। আমি কিন্তু সবাইকে দিচ্ছি না, কারণ সবাইকে একটু আগেই খাবার দেওয়া হচ্ছে। এখন জাস্ট হচ্ছে যাদের বেবি আছে তাদেরকে রিচেক দেওয়া, যে খাবারগুলো একেবারে খেয়ে শেষ করে ফেললে আবার কিছু খাবার দিয়ে দেওয়া, যাতে করে খালি পেটে না থাকে। হয়ে গেল, তো চলেন যাই। আমাদের আউটডোর এভিয়ারির কাজ চলতেছে, জানি না কবে নাগাদ শেষ হবে। যা চিন্তা করেছিলাম তার থেকে অনেক বেশি সময় লাগতেছে। মাশাআল্লাহ, দেখেন কিউট একটা হেজহগ। তা আমাদের কিন্তু আরেকটা হেজহগ আছে, যেটার নাম আমরা দিয়েছিলাম জোজো। তো জোজো কিন্তু আমাদের কাছে প্রায় 6-7 মাস ধরেই আছে একা, ওর পেয়ার পাচ্ছিলাম না। দীর্ঘদিন আমি ওয়েট করছিলাম যে একটা অ্যালবিনো হেজহগ ফিমেল পাইলে সেটার সাথে হচ্ছে গিয়ে ওটার পেয়ার দিতাম। দীর্ঘদিন অপেক্ষা করার পরেও অ্যালবিনো হেজহগ আমি ম্যানেজ করতে পারি নাই। তো ফাইনালি একটা পেয়েছি। এটা কিন্তু অ্যালবিনো না, এটা হচ্ছে সিনামন কালার। বাংলাদেশে অনেক রেয়ার এই কালারটা। হেজহগটাই আমাদের দেশে আসলে রেয়ার, এক্সোটিক। আমাদের দেশে তো আর এগুলো হয় না। বেশ কয়েকবার ইম্পোর্ট হয়েছিল, তো তার মধ্যে থেকে যারা ব্রিড ট্রিট করাইতেছে তাদের কাছ থেকেই নেওয়া। তো এটা একটা ফিমেল। আমাদের যে মেলটা আছে ওইটা তো হচ্ছে গিয়ে আমাদের টিয়া পাখির কলোনির ভেতরে আছে। তো ওইখানে আমরা দিনের বেলায় ওকে ছাড়তে পারবো না, সন্ধ্যার পরে ওই কলোনিতে জোজোর সাথে ওকে দিয়ে দিব। আর আপনারা ওর একটা নাম সাজেস্ট করবেন, যেহেতু ওর পার্টনারের নাম হচ্ছে জোজো আর ও হচ্ছে ফিমেল, তো ওর নাম কি দেওয়া যায় একটু সাজেস্ট করবেন। তো আপাতত আমি হচ্ছে গিয়ে ওকে এই বক্সেই রাখবো। সন্ধ্যার পরে ভিডিওটা শেষ করব। ভিডিওর বাকি অংশ দেখবেন রাতের মোডে। এখন সন্ধ্যাবেলা। তো আমরা আমাদের নতুন সদস্যকে, পুরনো যে সদস্যটা আছে আমাদের জোজো, ওর কাছে নিয়ে আসছি। এই যে জোজো। দিনের বেলা ওকে দেখানো যায় না, দিনের বেলা ও সারাদিন ঘুমায়, সন্ধ্যা হইলেই বের হয়ে আসে খাবারের সন্ধানে। সারা রাত ঘোরাঘুরি করে খাবার দাবার খায়, সকাল হলেই ঘুমিয়ে পড়ে, সারাদিন ঘুমিয়ে কাটায়। এটা জোজো, ও একটা ছেলে, আর এটা ওর